নমস্কার বন্ধুরা, আমি রবা মোদক চলে এসেছি আবার নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে খুব ছোট্ট একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। রেসিপি এবং ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। আর আরও নিত্য নতুন ভিডিওস দেখার জন্য প্লিজ বন্ধুরা একটা ফলো বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। আজকে আমি মেনুটা তাহলে বলেই দিই বন্ধুরা। আমাদের যখন ইভিনিংয়ে স্ন্যাক্সে কিছু খেতে ইচ্ছা করে, যখন চটপটা কিছু খেতে ইচ্ছা করে, তখন আমরা কিন্তু এই রেসিপিটা খুব ইজিলি চটজলদি বানিয়ে নিতে পারি। এই রেসিপিটার নাম হচ্ছে সিরিয়াল ভেল। রেসিপিটার জন্য যে যে উপকরণগুলো লাগছে সেগুলো আপনাদের সাথে চলুন বন্ধুরা শেয়ার করি। নিয়েছি এখানে আমি রোস্টেড কর্নফ্লেক্স। এটা আমি মাত্র 2 থেকে 3 মিনিটের জন্য মাইক্রো করেছি, মানে রোস্ট করে নিয়েছি। হাফ কাপ নিয়েছি এখানে মুড়ি। এগুলো এছাড়াও সাইডসে যেগুলো আমরা ইউজ করব সেগুলো দেখে নিন। সেগুলো হচ্ছে নিয়েছি আন্দাজ মতো পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা, রোস্টেড বাদাম, লেমন জুস ইউজ করব এখানে, গ্রিন চাটনি অ্যান্ড খট্টি মিঠি ইনস্ট্যান্ট হোমমেড চাটনি। চাটনি দুটো কিন্তু অবশ্যই হোমমেডভাবেই তৈরি। আর নিয়েছি সামান্য পরিমাণ মিক্সচার বা চানাচুর যাই বলেন না কেন। নিয়েছি স্বাদ মতো চাট মশলা নিয়ে নেব, আর লবণ আর বিট লবণ যে কোনো একটা আপনারা ইউজ করলেই হবে। প্রথমেই আমি দেখুন কর্নফ্লেক্সের মধ্যে হাফ কাপ আমি মুড়ি ইউজ করছি। আপনারা কিন্তু মুড়ির পরিমাণও একটু বাড়িয়ে দিতে পারেন কর্নফ্লেক্সের তুলনায়, তাতে করে অসুবিধা নেই। যার যেরকম স্বাদ সেই সেরকম অনুযায়ী কিন্তু ব্যবহার করতে পারেন। এবার আস্তে আস্তে আমি স্যালাডগুলো ব্যবহার করব। পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা। এখানে আপনারা যাদের কাঁচা লঙ্কার প্রবলেম, ঝাল পছন্দ করেন না, তারা কিন্তু গোলমরিচের গুঁড়ো অ্যাড করতে পারেন। দিয়ে দেব শসা কুচি, সামান্য পরিমাণ রোস্টেড পিনাটস অ্যাড করব এখানে। দিয়ে খুব ভালো করে স্পুনের সাহায্যে খুব ভালো করে মিক্স আপ করে নেব। এবার মিক্স আপ করে নেওয়ার পর ওপর থেকে আন্দাজ অনুযায়ী যতটা আপনাদের ইচ্ছা ততটা পরিমাণ কিন্তু মিক্সচার আপনারা বা চানাচুর অ্যাড করতে পারেন। চানাচুর ছাড়াও কিন্তু বন্ধুরা আপনারা নানা রকমের ভুজিয়াও অ্যাড করতে পারেন, বুঁদিয়া অ্যাড করতে পারেন, মানে যেগুলো ফ্রাইড বোঁদে যেটা বলে সেটা। এখানে দিয়ে দিলাম আমি আন্দাজ মতো চাট মশলা আর আন্দাজ মতো সাধারণ লবণ দিয়ে আবার আমি ভালো করে মিক্স আপ করে নিই। মিক্স আপ করে নেওয়ার পর এবার আমি ওপর থেকে দিয়ে দেবো খাট্টি মিঠি একদম মিষ্টি মিষ্টি চাটনি। এটা কিন্তু একদম ইনস্ট্যান্টভাবে তৈরি, কোনো ইমলির এখানে ব্যবহার করা হয়নি, টমেটো কোনো কিছু ব্যবহার করা হয়নি। সামান্য কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু ইনস্ট্যান্ট খাট্টি মিঠি চাটনি তৈরি করা হয়েছে। এছাড়াও এখানে নিয়ে নিলাম গ্রিন চাটনি, এটাও কিন্তু হোমমেডভাবে বানানো, আর ওপর থেকে ছড়িয়ে দিলাম আন্দাজ মতো স্বাদ মতো লেমন জুস। এবার খুব ভালো করে এটা আমি মিক্স আপ করে নেব। মনে রাখবেন বন্ধুরা, এটা একদম ইনস্ট্যান্টভাবেই কিন্তু মিক্স আপ করে ইনস্ট্যান্টভাবেই কনজিউম করতে হবে, খেতে হবে, না হলে কিন্তু সগি হয়ে যাবে। ভিডিও রেসিপি ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করতে ভুলবেন না। রমা কেক অ্যান্ড চকো চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। আগামী দিনে আরও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য প্লিজ বন্ধুরা একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বাই বাই।